बिस्मिल्लाहिर रहमानिर रहीम। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह। आजकल ऑनलाइन क्लासे सबाई के स्वागत जानिए आमी आमार क्लास शुरू करते जाच्छी। सोनामणिरा तुम्हारा भलो आछो? आशा करी भलो आछो। आमिओ आलहमदुलिल्लाह भलो आछी। सबाई भलो थाको एई दुआई करी। तुम्हारा सबाई मनोयोग दिए लेखापड़ा करबे। केउ कि करबे ना, बाइरे जाबे ना, केमन आर कि करबे, बाबा मार कथा शुनबे, मनोयोग दिए लेखापड़ा करबे। देखो शिक्षक परिचिति, आमी माहिन आक्तार, सहकारी प्रभाषक राष्ट्रविज्ञान, मजिद जरिना फाउंडेशन स्कूल एंड कॉलेज, नरा कलिकता, नड़िया, शरियतपुर। पाठ परिचिति, श्रेणी प्रथम, विषय बांगला। प्रिय शिक्षार्थीरा, तुम्हारे सुविधार्थे परीक्षा केमन धरनेर प्रश्न थाकते पारे ता आमी तुम्हादेर सुविधार्थे एकटू आलोचना करते जाच्छी। देखो परीक्षा की थाकबे कविता लिखो, केमन, आर की थाकबे खाली घरे अक्षर बसिए शब्द गठन थाकबे, एक शब्दे उत्तर दाओ थाकबे, शून्य स्थान पूरण थाकबे, शब्दार्थ थाकबे, वाक्य रचना थाकबे, बानान शुद्धिकरण थाकबे, प्रश्नेर उत्तर लिखन थाकबे। गत आमार लेक्चारे आमी तोमादेरके बानान शुद्धिकरण आर शब्दार्थ आलोचना करछि। आजके आमी तोमादेर आरो किछु विषय आलोचना करब। आजकेर आलोचनार विषय थाकबे एक शब्दे उत्तर दाओ, आर थाकबे कि आर होच्छे वाक्य गठन थाकबे। तो एटा पर्यायक्रमे तोमरा पाबे, आमी तबु बोले राखलाम। एखन देखो सिलेबास कि थाकते पारे। आमार बोई पृष्ठा एक थेके बीश पर्यन्त, आर पाठ थाकबे कि एक थेके षोलो। एरपर देखो आमरा आजके तीन नम्बर लेक्चार शुरू करते जाच्छी। तीन नम्बर लेक्चार हबे पाठ दस, बर्ण शिखी, रि, शुनि ओ बोलि। शुनि ओ बोलि, देखो कि हबे आजकेर बर्ण शिखी कि, आजकेर बर्ण शिखी कि रि। ताहले कि हबे ऋते आमरा कि शब्द पाच्छी, ऋतु आर ऋषि। ताहले कि हबे ऋतु आर ऋषि। एबार आमरा देखी रि दिए आर कि होते पारे, ऋतु जाय, ऋतु आसे, ऋषि ओई बसे आछे, ताई ना बोलो। ऋतु जाय, ऋतु आसे, ऋषि ओई बसे आछे। बोली ऋतु, ऋषि, पढ़ी ओ लिखी, रि, रि लिखबे एखाने हाथ घुराबे, केमन, पढ़ी ओ फाका घरे सजिए लिखी, कि हबे एलोमेलो दवा आछे, तै ना तोमरा कि करबा सजिए लिखबा। कि लिखबा सजाबा? स्वरे अ, स्वरे आ, रसई, दीर्घई, रसौ, दीर्घौ, रि। ठीक आछे, पारबे ना? एरपरे देखो पाठ एगारो, बर्ण शिखी, ए, ओई। एते कि हय? एकतारा बाजे। ओइते कि हय? ओइरावत साजे। ओइते कि हय? ओइरावत साजे। एरपरे देखो ए, ओई, तै ना? बोली एक, एकतारा ओइरावत। एरपर देखो पढ़ी ओ लिखी, ए, ओई, ए लिखबा, ओई लिखबा एवं हाथ घुराबा। एरपर देखो पाठ बारो, बर्ण शिखी। आज के आमरा एखन कि बर्ण शिखब? ओ, औ, शुनि ओ बोली। ओते कि हय? ओजन नाओ, ओते औषध दाओ। आबार बोली ओजन नाओ, औषध दाओ। बोली ओल ओजन औषध, कि हबे ओल ओजन औषध। पढ़ी ओ लिखी, ओ, औ,
দেখো ও ঔ লেখা আছে, তোমরা হাত ঘুরাবে কেমন, আর ফাঁকা ঘরে খালি ঘরে কি করবে, লিখবে। তাহলে আজকে আমরা কি শিখলাম, পাঠ কত থেকে বলো তো, পাঠ দশ, রি এ ঐ ও ঔ, তাই না। এরপর দেখো সোনামণিরা, এক শব্দে উত্তর দাও, তোমাদের পরীক্ষায় থাকতে পারে, এর জন্য আমি আলোচনা করে দিলাম। আমরা কখন ঘুম থেকে উঠি, ভোরে, আবার বলো, আমরা কখন ঘুম থেকে উঠি, ভোরে, খাওয়ার আগে ও পরে আমরা কি ধুই, হাত ধুই, হাত, খাওয়ার আগে ও পরে আমরা কি ধুই, হাত, মাঠের ওপারে কি ঘনবন, মাঠের ওপারে কি ঘনবন, কাক উড়ে গিয়ে কিসের উপর বসলো, কলসির উপর, কাক উড়ে গিয়ে কিসের উপর বসলো, কলসির উপর, কাকের খুব কি পেলো, পিপাসা, কাকের খুব কি পেলো, পিপাসা, কে প্রাণ ভরে পানি পান করলো, কাকটি, কে প্রাণ ভরে পানি পান করলো, কাকটি, গাছের তলায় কিসের ছাতা, ব্যাঙ্গের ছাতা, কে বসে আছে, ঋষি, কে বসে আছে, ঋষি। তোমরা শুধু উত্তরটুক লিখবে কেমন, যেহেতু এক শব্দে উত্তর। এরপরে আছে গাছের, ও উষাকালে কি চলে, উট চলে, উষাকালে কি চলে, উট চলে, কলসির তলা, কলসির তলায় কি ছিল, পানি, কলসির তলায় কি ছিল, পানি। তোমরা কিন্তু শুধু উত্তরটুক লিখবে কেমন, এই কখন নাম্বার দেওয়া থাকবে বা যত নং প্রশ্নে দেওয়া থাক, তোমরা কি করবা, আমরা কখন ঘুম থেকে উঠি, শুধু লাগবা উত্তর ভরে, এই এক শব্দ উত্তর এতটুকুই লিখবা, আমি যেভাবে লিখে দিয়েছি। এরপরে দেখো বাক্য গঠন আছে, তোমাদের সুবিধার্থে আমি বাক্য গঠনটা কিভাবে করবে তা আমি আলোচনা করতে যাচ্ছি। কলসি, কলসিতে অল্প পানি আছে, তাই না, কী হবে, কলসিতে অল্প পানি আছে। এরপরে হবে দুঃখ, কাকটি খুব দুঃখ পেল, দুঃখ দিয়ে বাক্য গঠন কী হয়, কাকটি খুব দুঃখ পেল। ইলিশ, ইলিশ দিয়ে বাক্য গঠন কী হয় বলো তো, ইলিশ আমাদের জাতীয় মাছ, ইলিশ দিয়ে কী বাক্য গঠন হয়, ইলিশ আমাদের জাতীয় মাছ। এরপর দেখো উট, উট দিয়ে কী বাক্য গঠন হয়, উট চলেছে মরুর দেশে, উট চলেছে মরুর দেশে। এরপরে আছে একতারা, একতারাটি বাজে বেশ, কি হবে, একতারাটি বাজে বেশ, অথবা তোমরা অন্য কোনো সহজ বাক্য গঠন করতে পারো। এরপর আছে ব্যাঙ্গের ছাতা, ব্যাঙ্গের ছাতা দেখতে খুব সুন্দর, কি হবে, ব্যাঙ্গের ছাতা দেখতে খুব সুন্দর। আমি আমার মতো করে বাক্য গঠন করছি, তোমরা তোমাদের নিজের মতো করেও বাক্য গঠন করতে পারবে। খবর, আমি খবর পড়তে ভালোবাসি, কি হবে, খবর দিয়ে বাক্য গঠন, আমি খবর পড়তে ভালোবাসি। দাঁত, কি হবে, আমি প্রতিদিন দাঁত মাজি, দাঁত মাজো না, তোমরা দাঁত মাজবে না, হলে কি হবে, দাঁতে পোকা ধরবে। এরপর কি হবে, দেখো আটা, আটা চিনো, আটা একটি ফল, আটা দিয়ে বাক্য গঠন কি হবে, আটা ফল খেতে মজা, কি হবে, আটা ফল খেতে মজা। পানি, পানি আমাদের খুব প্রয়োজন, কি খুব প্রয়োজন না, এই যে গরম পড়ছে প্রচুর পানি প্রয়োজন, শরীর থেকে অনেক ঘাম চলে যাচ্ছে, তাহলে পানি আমাদের প্রয়োজন না, তোমরা অন্য কোনো বাক্য গঠন করতে পারো তোমাদের সুবিধার জন্য। কি আবার বলার দরকার আছে বাক্য গঠন, কলসি, কলসিতে অল্প পানি আছে, দুঃখ, কাকটি খুব দুঃখ পেল, ইলিশ, ইলিশ আমাদের জাতীয় মাছ, উট, উট চলেছে মরুর দেশে, একতারা, একতারাটি বাজে বেশ, ব্যাঙ্গের ছাতা, ব্যাঙ্গের ছাতা দেখতে খুব সুন্দর, খবর, আমি খবর পড়তে ভালোবাসি, দাঁত, আমি প্রতিদিন দাঁত মাজি, আতা, আতা ফল খেতে মজা, পানি, পানি আমাদের খুব প্রয়োজন। তো সোনামণিরা কেমন লাগলো আজকের ক্লাস, আশা করি ভালো লাগলো, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিও লেকচারগুলো দেখবে, আর কি
बार बार लिखबे सामने परीक्षा मनोयोग दिए परीक्षा दिबे तो बाइरे जाबे ना बाबा मार कथा शुनबे तो आजकेर मतो विदाय आल्लाह हाफेज सबाइके धन्यवाद जानिए आमी आमार क्लास शेष करछि।